হ্যালো গাইস, আজ আমরা মংপুর থেকে আর কিছুক্ষণের মধ্যে আমরা মংপুতে পৌঁছে যাব। রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি আছে নাকি, যেখান থেকে রবীন্দ্রনাথ অনেক অনেক কবিতা, চিকেনের ঝোল করো, দেখো রিয়া কি খায় আগে, বিভিন্ন রকম সাহিত্য রচনা করেছেন। আমরা প্লেন আমার মনে হয় পৌঁছে গেছি। ওই দেখুন টেগরের সেই গৃহ, সেই মংপুতে আমরা পৌঁছে গেছি। উনি এখানে 1938 সালে কুইনাইন বিশেষজ্ঞ মনমোহন সেনের আতিথ্যে এসেছিলেন। তারপর এখানে এই বাংলো তৈরি করেন এবং ওনার স্ত্রী মনমোহন সেনের স্ত্রী মৈত্রী দেবী, তাদের সাহায্যে তিনি এখানে বিভিন্ন রকম তাদের সহযোগিতা নিয়ে বিভিন্ন রকম কবিতা গ্রন্থ লেখেন এবং এখান থেকে এই মংপুর থেকে তিনি পাহাড়কে উপলব্ধি করেন, সাহিত্যে পাহাড়, ঝর্ণা, প্রকৃতিকে তুলে ধরেন। এখানে তিনি মোট 4 বার এসছেন। 1938 সাল থেকে 40 সালের মধ্যে 4 বার এসছেন এবং এখানে থাকাকালীনই তার উল্লেখযোগ্য কৃতিত্ব হলো জন্মদিনে। এরপর আমরা মংপুর থেকে বেরিয়ে পড়েছি। আমরা চলেছি আমাদের হোমস্টের দিকে। হোমস্টের কাছেই আছে অরেঞ্জ গার্ডেনটা, অরেঞ্জ গার্ডেন, সেখানে আমরা পৌঁছে যাবো এখনই। এই দেখুন অরেঞ্জ গার্ডেন, ঠিক আমাদের হোমস্টের পাশেই এই অরেঞ্জ গার্ডেনটা অবস্থিত। শিটং আসবো, অরেঞ্জ গার্ডেন দেখবো না, এটা তো হতে পারে না। আর এই সময়টা অরেঞ্জ হয়, তবে এর ম্যাচুরিটি আসে ডিসেম্বর এবং জানুয়ারির প্রথম দিকে। আমরা তাই এখান থেকে কোনো অরেঞ্জ সংগ্রহ করতে পারিনি, কারণ এখনও অরেঞ্জ তার পরিণতি পাইনি। যাক, এরপরে আমরা এখান থেকে অরেঞ্জ গার্ডেন ঘুরে আমরা আমাদের হোমস্টেতে পৌঁছালাম। সেখানে কিছু রেস্ট নেওয়ার পর আমাদের যে শেরপাড়া যে হোমস্টের মালিক আমাদের জন্য ক্যাম্পফায়ারের ব্যবস্থা করেছে। এই যে মাথাটা তো তোমার মাথায় এখন লাগবে না, ওটা এই আগুনের তাপে মাথা ঠিক হয়ে যাবে। ধুয়ে ফ্রেশ হয়ে এসে সকলে এখানে বসলাম সেই শীতের মধ্যে, আগুনের তাপ নিলাম এবং যে ক্যাম্পফায়ার তা পুরোপুরি উপলব্ধি করলাম। এবং দেখুন সেই হোমস্টেটি এই রাতের বেলায় কেমন লাগছে। এই দেখুন হোমস্টের অবস্থান, চারিদিকে আলো জ্বলছে, দেখুন কি সুন্দর পরিবেশ, একটা মনোমুগ্ধকর পরিবেশ গড়ে উঠেছে। না আসলে বোঝাই যাবে না। ওই দেখুন ফার্ম হাউসগুলো, চারিদিকে গ্রিনারি হাউস করেছে এবং চারি দেখুন ফুল বাগান। ওই দেখুন মাঝখানে আমরা চেয়ার নিয়ে বসে আছি। ওই দেখুন বারান্দা আছে, ওই বারান্দা থেকে একেবারে বসে চা খেতে খেতে সকালে আমরা কাঞ্চনজঙ্ঘা দেখেছি। খুব ভালো লেগেছে, খুব সুন্দর হয়েছে আমাদের এই ট্যুরটি। যদি এই ট্রাইবাল হোমস্টে আপনাদের পছন্দ হয়ে থেকে যায় বাবু, আপনারা এখানে আসতে পারেন। এই ট্রাইবাল হোমস্টেটা যদি পছন্দ হয়ে থাকে বলবেন, আমরা নিশ্চয়ই আপনাদের সাহায্য করব। আপনারা এখানে আসলে প্রকৃতির সৌন্দর্য, গ্রাম্য পরিবেশ সব কিছু উপলব্ধি করতে পারবেন। ধন্যবাদ সমস্ত গাইজ, থ্যাঙ্কস টু অল গাইজ। আপনাদের শুভকামনা করে আমরা আজকের প্রতিবেদন শেষ করছি।